আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আপনাদের আমার স্কুল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো স্কুলে যাওয়ার সময় পরে স্কুলে ভিডিওটা নেওয়া হয়নি, এই জন্য আমি অফিস রুম থেকে পরে স্কুলে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। ক্লাসে ঢুকেই দেখি একটা কুকুর শুয়ে আছে, তো এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো এই তো সবাই দাঁড়িয়ে আছে ওনাদের কাজ করার জন্য। আমি অবশ্য একটা দরকারে গিয়েছিলাম, স্টুডেন্টের ফর্ম ফিল আপ ছিল, তাই জন্য গিয়েছিলাম। তো আমার বিদ্যালয়ের নাম হচ্ছে ভাদুন বহুমুখী উচ্চ বিদ্যালয়। তো এই তো আমরা কাজে বসে পড়েছি, এখন হচ্ছে নাম রোল সব নেওয়া হচ্ছে। তো ভিডিওটা খুব শর্ট করে করা ছিল, ওইভাবে করতে পারিনি। তো এই তো স্যার চলে যাওয়ার পর একটু ভিডিও করে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।